তারপর আমিও যৌবনে কোনো এক বিশ্বাসঘাতকের প্রেমে পড়েছিলাম। যৌবনের সেই উত্তাল দিনগুলোর কোনো এক বিকেলে অবুঝ হৃদয়টা সঁপে দিয়েছিলাম এক বিশ্বাসঘাতকের হাতে। সে বড় আপন ছিল, চোখে, কথায় কিংবা তার ছায়ায়। তাকে দেখে মনে হয়েছিল এই বুঝি আমার আশ্রয়, আমার ঘর। কিন্তু না, সে আসলে এক নীরব মৃত্যু ছিল, যে প্রতিদিন একটু একটু করে কেড়ে নিয়েছে আমার বিশ্বাস, আমার স্বপ্ন, আমার বেঁচে থাকার ইচ্ছেগুলো। আমি তাকে ভালোবেসেছিলাম নিঃস্বার্থভাবে, আর সে ভালোবেসেছিল শুধুই সে নিজেকে। আমার অনুভূতিগুলোকে সে ব্যবহার করেছিল খেলনার মতো করে। আমার বুকের ভেতর নদীগুলোকে সে শুকিয়ে ফেলে চলে গিয়েছিল অন্য কারো দেশে। আমি আজ আর আগের মতো নেই। সেই দিনগুলোতে ফেলে আসা আমিটা আর নেই। আর নেই আমার ভেতর এই ভাঙা হৃদয়, শুকনো চোখ, নিঃশব্দ রাতগুলো সব সাক্ষী আমি কেমন করে নিজেকে গড়েছি একটু একটু করে, শুধু একটুখানি বাঁচার জন্য। তবুও মাঝে মধ্যে খুব কষ্ট হয় নিঃশ্বাস নিতে, আর ভাবি একটা মানুষ কতটা নিষ্ঠুর হলে কারো সবচেয়ে সুন্দর অনুভূতিগুলোকে পুড়িয়ে ছাই করে দিতে পারে। যদি সে শুনতো তাহলে হয়তো বুঝতে পারত তার চলে যাওয়া আমার জীবনে শুধুই একটা প্রস্থান ছিল না, তা ছিল আমার সমস্ত ভালোবাসার শোভাযাত্রা। হয়তো একদিন আমিও সুখী হব, তবে তার আগ পর্যন্ত আমি শুধু এক নামহীন কবিতা, যে এক বিশ্বাসঘাতকের গল্পে বেঁচে আছে দুঃখের অক্ষর হয়ে।